বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে প্রাণী সম্পদ খাতের উপখাত হিসেবে এই পোল্ট্রি খাত একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে দীর্ঘকাল থেকে, যা দেশের গ্রামীণ পরিবারের গৃহস্থলী কাজের আয় বর্ধনের একটি প্রধান হাতিয়ার। দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আনোয়ার সিমেন্ট শীট নিবেদিত কৃষি ও কৃষি অনুষ্ঠান থেকে, পাওয়ার্ড বাই এনআরবিসি ব্যাংক। আপনাদের সাথে আছি আমি ফারজানা আফরিন পূর্বা। আজকে আমরা চলে এসেছি এমন একজন উদ্যোক্তার পোল্ট্রি খামারে, যিনি এই পোল্ট্রি ব্যবসা করে সফল হয়েছেন। আজকে আমরা তার এই খামারটি ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো আর জানাবো এর বিস্তারিত। তবে তার আগে চলুন জেনে আসি এই খামারই সংক্ষিপ্ত পরিচিতি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন? জি ভালো আছি আলহামদুলিল্লাহ। এই পুরো খামারটা কি আপনার একার? না, আমার একার না, আমার ভাই আমরা যৌথ পরিবার। আচ্ছা, ফার্মটা করছি, ইনশাআল্লাহ ভালো চলতেছে। 2014-15 সালে মানুষ ওই সময় ফার্মটা করি। আচ্ছা, এই যে আপনারা দুই ভাই মিলে যৌথভাবে এটা শুরু করেছেন এই ফার্মটা, এই ফার্মটা শুরু করার আগে তো নিশ্চয়ই কোনো পরিকল্পনা ছিল যে আমি একটা ফার্ম করতে চাই বা এই ফার্ম থেকে আমি এরকম লাভবান হব, এরকম কি কোনো পরিকল্পনা ছিল নাকি শুরুটা কিভাবে হয়েছিল? এই শুরুর গল্পটা আমাদেরকে। শুরুটা আসলে ছোটবেলা থেকে বাবাই কৃষি কাজ করতো, তারপরে আমিও সাথে সাথে করতাম। তারপরে এক সময় মনে হলো যে না, বাইরে যাব। আল্লাহর রহমতে সৌদি আরব গেলাম। ওইখানে 13 বছর প্রবাস থাকার পরে দেশে আসি। দেশে আসার পরে ভাবলাম এভাবে আজিরার কতদিন থাকবো, কোনো একটা কাজ করি। দেশে দেখলাম আশেপাশে আরও ফার্ম আছে পাশে পাশে, পরে ভাবলাম একটা নিজেও ফার্ম করি। পরে অ্যাডভান্স আমার কাছে 10 লক্ষ টাকা ছিল, 5 লাখ টাকা সেটটা করি আমি। সেটটা করার পরে 5 লক্ষ টাকা হাতে ছিল। পরে ওই সময় লিয়ার অনেকেই মের খাইলো, ডিম সস্তা হয়ে গেলো। পরে আমি লিয়ার দিকে না গিয়া ব্রয়লার আসলাম। এই যে আপনি বলেছেন যে 10 লক্ষ টাকা দিয়ে আপনি প্রথম শুরু করেছিলেন এবং 5 লক্ষ টাকা আপনার ব্যয় হয়েছে শেড নির্মাণে, এই পুরো 10 লক্ষ টাকাটা কি আপনার নিজের শুধু ইনভেস্টমেন্ট ছিল নাকি আপনার ভাইয়েরও ছিল? না, আমার ভাইয়েরও ছিল। আচ্ছা, আমরা দুজনের একলগেই, যৌথ পরিবারই। তো দুইজন মিলেই এটা আপনি তখন টাকা ইনভেস্ট করেছিলেন? হ্যাঁ, ইনভেস্ট করেছি। আচ্ছা, প্রথমে কি কি দিয়ে শুরু করেছিলেন? সেটটা করার পরে ওই লিয়ারে তো মের খাওয়ার পরে আমি ব্রয়লার আনলাম, 2000 ব্রয়লার আনলাম। পরে ব্রয়লারে কিছু লাভ হয়েছিল আমার 70,000 টাকার মতো। পরে এইভাবে চলে আমার প্রায় 3-4 বছর চলে। সৌদিতে দীর্ঘ 13 বছর থাকার পর যখন আপনি দেশে আসলেন এবং দুই ভাই মিলে যৌথভাবে পোল্ট্রি খামারটা গড়ে তুললেন, এবং আমরা দেখতে পাচ্ছি যে এটা বেশ মাটি থেকে অনেকখানি উপরে করা, এটার উপকারিতাটা কি? উপকারিতা, শিয়ালের আক্রমণ হয় না, কুত্তা বিড়াল অনেক কিছু আছে, কিছু আসে, তার মুরগি ভয় পায়, পানিরও ভয় আছে, পানি আছে। এটা তো যেহেতু জমিতে করছি আমি, এই জন্য উপরে সেট করছি। আর আমাদের এলাকায় সব এরকমই, ফুলের একটা সেট নেই। অর্থাৎ আপনার শুরু থেকে প্ল্যান ছিল আপনি মাচা করে এইভাবে উঁচুতে করবেন, সেটা ব্রয়লার হোক কিংবা লেয়ার মুরগির ক্ষেত্রে। এবং যখন আপনি প্রথমে ব্রয়লার এনেছিলেন তখন তো ওই সময়টার কথা যদি আমি হিসাব করি, তখন এত দাম ছিল না, জিনিসপত্রেরও এত দাম ঊর্ধ্বগতিতে ছিল না। সেই সময় অনুপাতে আপনার কি মনে হয়েছে যে আপনি লাভ করতে পেরেছেন বা কতটুকু লাভ করতে পেরেছেন? ওই এক বেচে লাভ হয়েছে কিছু, পরের বেচে হয়তো কম হয়েছে বা চালান লাগছে। 100 টাকা কেজি আমি পাইকারি বেচছি ব্রয়লার। আচ্ছা, এখন তো বর্তমানে 250 টাকা কেজি। ওই সময় খাদ্যের দামও কিছু কম ছিল, তারপর কিছু লাভ হয়েছে আর কি। কিরকম পরিমাণে লাভ হয়েছিল তখন? এক ব্যাচ পারলে 50,000, 60,000, আচ্ছা, কিছু ব্যাচে 30,000 বা আরো বেশি হয়েছে, 1,20,000 এরকম হয়েছে। তো প্রথমে কতগুলো ছিল ব্রয়লার মুরগি যখন এনেছিলেন? 2,000 এনেছিলেন। আর এখন বর্তমানে ব্রয়লার নাই, লিয়ার 2400-এর মতো আছে, 2450-এর মতো এরকম আছে। আচ্ছা আচ্ছা, কেউ যদি খামার করতে চায়, ধরেন আমি যদি একটা খামার করতে চাই, তাহলে সেই ক্ষেত্রে আমি কি টাকা ইনভেস্ট করলে শুধুমাত্র আমার খামারটা দাঁড় হয়ে যাবে নাকি আর কি কি পদ্ধতি আমাকে অনুসরণ করতে হবে, তাহলে আমি একটু মানে আদর্শ খামার যেটাকে বলে সেটা আমি গড়ে তুলতে পারবো? আপনার কি মনে হয়? আসলে খামার বিষয় আমার হিসাবে মানে আমি যেটা বুঝি, অনেক চিন্তার বিষয়। এটা অনেক টাকা লাগে, ইনভেস্ট করা লাগে প্রায় 16 থেকে 17 লাখ। 2000 সেট পারলে বাসায় না বড় করলাম, হয়তো 4 মাস আমি পারলাম, 4 মাস পরে খাঁচায় উঠাইলাম। খাঁচায় অনেকের মুরগি সবগুলো মারাও যায়। আমার যেরকম মারা গেছে প্রায় 1000-এর কাছাকাছি মারা গেছে। এখন আমি ফিরে বাচ্চা আনছি। সেটা কি ভুলভাবে পরিচালনার জন্য হয়েছে? আপনার কি মনে হয়? আমার হিসেবে আমার মতে আমার ভুল ছিল না, তারপরও গাম্বুরু একটা অসুখ লেগে গেছে। আমি সবচেয়ে ভালো ডাক্তার যে বুঝে, একবার তার আনছিলাম।
উনি কাজটা সেটা দেখলো ভিতরে শুধু গাম্বুরু আছে। এখন অনেকে বলে যে গাম্বুরু লাগলে এতগুলো মুরগি মারা যাওয়ার কথা না, অন্য কোনো রোগ আছে, কিন্তু উনি অন্য কোনো রোগ পায় না ওটার ভিতরে, শুধু গাম্বুরুটাই পাইছে। তারপরেও মনে হয় আমার কপালই ভালো না, এই জন্য এতগুলো মুরগি মারা গেছে শুধু গাম্বুরুর লেগে। আপনার এই খামারের বয়স কতদিন হলো? 8 বছরের মতো হয়েছে। 8 বছর কিন্তু দীর্ঘ একটা সময়। এই দীর্ঘ সময় তো আপনার বেশ মিক্সড মানে অভিজ্ঞতা আছে, সেটা কি আমাদের সাথে একটু শেয়ার করা যায়? এখন প্রথমত আমার 1 নম্বর সত্যি কথা বললে আমার ভুল হয়েছে ফার্মের দিকে এসে। আপনি বলছেন আপনার ভুল সিদ্ধান্ত হয়েছে এই খামার করাটা, কিন্তু অনেকে তো সফল হচ্ছে এবং আমরা দেখছি যে এবং তারা বেশ ভালো ব্যবসা করছে এই পোল্ট্রি শিল্পের পিছনে বিনিয়োগ করে। আপনার কেন মনে হলো যে আপনার এই সিদ্ধান্তটা ভুল বা এই সিদ্ধান্তটা নিয়ে আপনার ভালো হয়নি? এখন যে পরিস্থিতি, খাদ্য ছিল আগে 1850 টাকা, এখন হয়েছে 3300 3200 খাদ্য খাওয়াইয়ে। এখন যদি আমি যে ডিম 10 টাকার উপরে গেলে মিডিয়া আজকে ডিমের বাজার আগুন লাগছে, মুখ লাগছে, ডিম খাওয়া বন্ধ করুন, ডিম পচনশীল। তারপরও তো আপনি 8 বছর ধরে এই শিল্পটাকে বাঁচিয়ে রেখেছেন এবং এখনো আপনার খামারে বেশ আমি দেখতে পাচ্ছি অনেক মুরগি আছে। তো আপনার কি মনে হয় না যে আপনার যদি উপযুক্ত আরেকটু বা ট্রেনিং নেন, কোথা থেকে প্রশিক্ষণ নেন, বা মুরগি যাতে না মরে সেই ব্যবস্থাটা আপনি গ্রহণ করেন, তাহলে আপনি আরো ভালো করতে পারবেন? এখন একটা মুরগি আমি দেখলেই বুঝতে পারি যে এটা কি রোগ আছে ভিতরে, না কাটাই। যখন কিনা আমার মুরগি একটা গাম্বুরু লাগলো, বুঝলাম আমি এটা জিম্বাসের মুরগিটা, আমার সন্দেহ এটার ভিতরে গাম্বুরু আছে, কারণ কোনো কিছু নেই। আমি মেডিসিন এনে চালিয়ে ডাক্তার বাড়ি গেলাম, উনি এসে আর কাছে বললো যে না এটা গাম্বুরু আছে। তারপর আমার মুরগি এতগুলো মারা গেল। এই যে আপনার এতগুলো মুরগি মারা গেল, আপনি কি কোনো পদক্ষেপ নেননি তখন? পদক্ষেপ নিয়েছি, মেডিসিন চালাইছি, অনেক কিছু চালাইছি, কিন্তু কোনো ফল পাই নাই। তো ফলটা কেন পাননি? আপনার কি মনে হয় আপনার কোন জায়গায় ঘাটতি আছে? এটা কি খুঁজে বার করতে পেরেছেন? মেডিসিন যা চালাইছি ডাক্তার বলছে না এটা ভালো মেডিসিন, এটা চালান, কালকার দিনের মধ্যে যদি সুস্থ একটু উন্নতি হয় তাহলে হবে, আর যদি না হয় তাহলে একটা রানীক্ষেতের ভ্যাকসিন করে দেবেন। শুধু মাত্র যে অভিজ্ঞতার আলোকে আপনি একটা ফার্ম গড়ে তুলবেন এমন কিন্তু না, এখানে কিন্তু অনেক প্রশিক্ষণের ব্যাপার আছে। যেমন যে কোনো কাজে যদি আমরা সঠিক পরিকল্পনা নিয়ে এবং প্রশিক্ষণ নিয়ে যদি আগাই, তাহলে সেখানে কিন্তু আমরা সফলতা দেখি। অনেকেই যারা পোল্ট্রি শিল্পের সাথে জড়িত আছেন তারা কিন্তু সফল হচ্ছেন। কিন্তু আপনি বলছিলেন যে আপনার হয়তো বা কিছু ভুল পদক্ষেপ ছিল, কিংবা আপনি মানে ওরকমভাবে কি কোনো প্রশিক্ষণ নিয়েছিলেন? না, প্রশিক্ষণ আমার নাই, হয়তো কিছু ভুল থাকাও পারে, মানুষ তো আমি, যেহেতু ভুল হতেও পারে। প্রশিক্ষণ নিলে হয়তো আরো কিছু ভালো হতো। আমাদের সময় হয়ে গেছে ছোট্ট একটি বিরতি নেবার। বিরতির পর আমরা আপনার কাছে জানবো যে আপনি এই যে ফার্ম করেছেন, এই মুরগিগুলোর আপনি কিভাবে যত্ন নেন, তাদের রোগ বালাই কিভাবে আপনি প্রতিরোধ করার জন্য ব্যবস্থা নিচ্ছেন, সেগুলোর বিস্তারিত। দর্শক, সময় হয়ে গেছে একটি বিরতি নেবার। আনোয়ার শীত নিবেদিত কৃষি ও কৃষি অনুষ্ঠান থেকে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, পাওয়ার্ড বাই এনআরবিসি ব্যাংক। আমাদের সাথেই থাকবেন। আমাদের কৃষি ও কৃষি, আমাদের কৃষি ও কৃষি। বিরতির পর সবাইকে স্বাগতম জানাচ্ছি আনোয়ার শীত নিবেদিত কৃষি ও কৃষি অনুষ্ঠান থেকে, পাওয়ার্ড বাই এনআরবিসি ব্যাংক। দর্শক, আপনাদের জন্য এখন থাকছে কৃষি প্রশিক্ষণ সেগমেন্ট। আমাদের কৃষি ও কৃষি। খাঁচা যে মুরগিগুলো তুলেছেন এগুলোর বয়স কিরকম? বয়স 20 সপ্তাহ। 20 সপ্তাহ, 141 দিন আজকে। আচ্ছা, তাহলে বয়স অনুযায়ী যেরকম ডিম আসার কথা সেরকম কি ডিম পাচ্ছেন? না, সেরকম ডিম আসে নাই। আমি গেছে বেসে যে পারছি, এই সময় আমার ফুল প্রোডাকশন ছিল। আচ্ছা, এই বেসে আমার একটা অসুখ লাগছিল, অসুখের কারণে হয়তো কিছু বা দেরি হয়েছে। আর তাছাড়া খাদ্য আগে যে ফেভার ছিল, আগে মেডিসিন ছিল, একটা কালার ছিল, এগুলো কিছু নাই, এখন শুধু খালি বুটটা ভাঙাইছে না, এরকম বোঝা যায়। তাহলে আপনি আপনার কথা যদি আমি ধরে যদি বলতে চাই, তাহলে কি এগুলোতে আপনার মনে হয় যে এগুলোতে ভেজাল আছে? না, ভেজাল নাই, মার মেডিসিন কম আছে, আর একটা অসুখ লাগছিল, এর কারণে হতে পারে ডিম দেরি হইতেছে। এটার জন্য কি কোনো পদক্ষেপ নিচ্ছেন যাতে ডিমটা ভালো আসে? হ্যাঁ, পদক্ষেপ নিচ্ছি। আমি ওই যে ফ্যাট আনছি, প্রিমিয়ার ফ্যাট, একমি কোম্পানির, আর একটা আনছি, ওটার নাম তো কি জানি এখন ভুলে গেছি আমি, ওটা আনছি, খাদ্যের লাগে মিক্স করে খাওয়াই আনছি, এবং সয়াবিন তেল দিচ্ছি খাদ্যের সাথে। এতে কি আপনার এখন মনে হচ্ছে ডিমটা আপনি ভালো পাচ্ছেন? কিছুটা ডিম দেওয়া শুরু হয়েছে, হালকা হালকা, আস্তে আস্তে বাড়তে আছে, বাড়বো আশা করি ইনশাল্লাহ। আপনার এই শেডে আপনি বললেন 2400 মুরগি আছে টোটাল। এই 2400 মুরগির জন্য আপনি কি ধরনের খাবার দিয়ে থাকেন মুরগিগুলোকে? আমি প্রথম থেকে নারিশ খাওয়াই, বাচ্চা বস্তা স্টার্টার লাগে, লেয়ার স্টার্টার। 12 সপ্তাহ পরে লেয়ার গোয়ার দেন লাগে, গোয়ার চালানোর পরে 16 সপ্তাহ পরে লেয়ার 1। এটা চললে 50 সপ্তাহ পর্যন্ত। মানে কতক্ষণ পর পর দিতে হয় খাবার? খাবার আমি 3 বেলা দিই, সকাল একবার, পরে 11:30টার দিকে আরেকবার। নির্দিষ্ট পরিমাণ আছে কি? নির্দিষ্ট পরিমাণ আছে, এক একটা পার পিস মুরগিতে 110 গ্রাম খাদ্য খায়। আচ্ছা, ম্যাক্সিমাম এটা খাবো, অর্থাৎ 110 গ্রাম করে প্রতি মুরগির পিছনে আপনি প্রতিদিন খাবার দেন, 3 বেলা করে ম্যাক্সিমাম খাবে ওটা। 3 বেলা দেয় এটা,
আর কি ওই খাদ্যটা ভাগ করে তিন টাইম দিই আমি, সকালে 11:30টার দিকে আর একটা দিই 3:30টার দিকে। এই যে আপনার মুরগির বয়স আপনি বলছেন 141 দিন হয়ে গেছে already। 141 দিন হয়েছে। একদম যদি বলি প্রথম দিনের বাচ্চা থেকে শুরু করে এই পর্যন্ত মানে খাঁচায় তোলার আগ পর্যন্ত মানে এটা বাচ্চার পরিচর্যা কি রকম থাকে? এটা খাঁচায় তোলা হয় 82 বা 80 দিন, কিছু ক্ষেত্রে 90 দিনে। আচ্ছা, এটা 2-1 দিন আগে পাচ্ছে হয়, কিন্তু বাচ্চা অবস্থায় একটু কেয়ারিং থাকার লাগে বেশি। লাইট, আলো এবং তাপ, ওটা তাপ যেন লাগে ভালো করে। মেন তাপ না হলে তো ওদের কুসুমটা কাঁচা থাকে ভিতরে, মুরগির বাচ্চাটা ঠিক না মারা যায়। তো ওই ধরনের ছোট বাচ্চা থেকে শুরু করে খাঁচায় তোলা অবধি মুরগির পরিচর্যাটা কিরকম থাকে? পরিচর্যা বাচ্চা অবস্থায় পরিচর্যা একটু বেশি কষ্ট করার লাগে, রাত জাগান লাগে, ওটা জ্বরও হয়, ওটা খেদান লাগে। পরবর্তীতে এত কষ্ট হয় না, এই মাথায় ছেড়ে দিলে ওরা একটা খাবার খায়, খাবার পানি দেওয়ান লাগে টাইম মতো। আচ্ছা, লেয়ার মুরগির ক্ষেত্রে কি ধরনের রোগ হয়ে থাকে? লেয়ার মুরগি রানী ক্ষেত, খুব এটা একটা ডেঞ্জার রোগ, লাগলে হয়তো 3 দিনে সব মুরগি মারা যায় আচ্ছা, যদি ভালোভাবে লাগে। তাছাড়া বার্ড ফ্লু আছে, একটা আছে হাই ফ্যাট, একটা লো ফ্যাট। হাইডে রাখলে মুরগি রাখা যায় না এবং খাওয়া যায় না, ফালা যায় লাগে মুরগি হাই লাগলে। তো ওদের এই রোগ প্রতিরোধের জন্য আপনি কি ধরনের ভ্যাকসিন এটা ব্যবহার ভ্যাকসিন করেন? দেওয়া আছে, নারিশ কোম্পানির এটা বাচ্চা হাই ফ্যাটটা উনিরা দিয়ে যায়, যে পর্যন্ত মুরগি বাচ্চা আছে এইটা দ্বিতীয়বার লাগবে না ভ্যাকসিনটা। আচ্ছা, উনিরা বাচ্চা বাচ্চা দেওয়া যায়, আর এবং মারেক্সের ভ্যাকসিন দেওয়া যায়। ওটা কতদিন পর পর দিতে হয় ভ্যাকসিন? মারেক্সের ভ্যাকসিনও একবারই লাগে, একবারই। আর হাই ফ্যাটও একবারও লাগে, আর লো ফ্যাটটা 2বার লাগে। আচ্ছা, মুরগির কতদিন বয়সে ভ্যাকসিনটা দেন আপনি? এটা শীতের সময় দেয় মানুষ, এটা কোনো বয়সের ক্ষেত্রে না দেয়। তাহলে কি রোগবালাই বেশিরভাগ শীতকালেই হয়? শীতকালে হয়, আচ্ছা। এই লো ফ্যাটটা শীতকালে লাগে। যখন কিনা শীত আসা শুরু করে ওই সময় মানুষ এই লো ফ্যাটটা দেয়, পরবর্তী শীত গেলে আর দেয় না। পরবর্তী আবার ফিরে শীত আসলে ওই শীত আসা যখন কিনা শুরু করে ওই সময় আবার ফিরে লো ফ্যাটটা দেয়। আচ্ছা, এই লো ফ্যাটটা লাগলে অনেক ডিম ছোট হয়ে যায় এবং ডিমের কুসুম নষ্ট হয়ে যায় ভিতরে, অনেক কাছে ডিম পেটের ভিতরে ফাইটে যায়, ওই মুরগিটা মারা যায়। মুরগির ক্ষেত্রে তো গাম্বুরা এবং রানীক্ষেত সবচেয়ে ভয়ঙ্কর রোগ, আপনিও বললেন যে এটা আপনি এর আগেও ক্ষতির সম্মুখীন হয়েছেন। তো সেই ক্ষেত্রে এই গাম্বুরার রোগটাকে প্রতিরোধ করার জন্য যে ভ্যাকসিনটা আপনারা দিয়ে থাকেন, এই ভ্যাকসিনটা কিভাবে দেন? পানির সাথে মিক্সড করে দিতে হয় নাকি সরাসরি মুরগির গায়ে পুশ করতে হয়? প্রথমে আমরা যখন কিনে বাচ্চা আনি, বাচ্চা আনার পর ওই আমাদের 5 দিনে একটা ভ্যাকসিন দিতে হয় রানীক্ষেতের। আচ্ছা, তারপরে একটা কিল দিতে হয়, ওই কিলটা আমরা নিজেরা দিই না, ওই যারা কিলটা ওনারা দেয় ওনাদেরকে ফোন দিলে ওনারা আসে, পরে একটা ভ্যাকসিন করার একটা মেশিন আছে, ওই মেশিনটা দিয়ে উনি ওই ভ্যাকসিনটা গাড়ির চামড়ার নিচে ওটা পুশ করে। আচ্ছা, তারপরে বড় ভ্যাকসিন 11 দিনে একটা, যদি বাচ্চা ধরা সম্ভব হয় বাচ্চাটা, তাহলে হাত দিয়ে ধরে চোখে দেয়। আর যদি বাচ্চাটা বড় হয়ে যায় তে ধরতে সমস্যা হয়, এই জন্য পানিতে দিয়ে দেয়। পরবর্তীতে 18 দিনে বা 22 দিন এর মাঝখানে একটা আছে বড় দ্বিতীয় ডোজ, এটা পানিতেই খাওয়ায় সবাই, লাইভ ভ্যাকসিন। মুরগি খাঁচায় তোলার পরে এটার বিশেষ পরিচর্যাটা কি? মুরগি খাঁচায় তোলার পরে তেমন একটা পরিচর্যা কমে যায় আর কি, একটা পরিচর্যা লাগে না। সময় মতো পানি, খাদ্য এগুলো দেওয়া লাগে, আর কেয়ারফুলি থাকার লাগে, মুরগির দিকে লক্ষ্য রাখার লাগে যে মুরগিগুলো কি ঠিক আছে কিনা, দু একটা ঝিমাই কিনা বা কোনো পায়খানা খারাপ হলো কিনা। আপনার এই খাঁচার মুরগিগুলো দেখছি ঠোঁট কাটা আছে, তো এগুলো কেন কাটতে হয়? এটার কি বিশেষ কোনো উপকারিতা আছে কি? এখন ঠোঁট ওই 11 দিনে কাটতে হয়, মুরগিগুলো ঠুকরি করে, তারপরে এক একটা মনে করেন পায়ে ঠোকরায় বা মাথা ঠোকরায়, অনেকের মগজ বের করে ফেলায়। এই জন্য 11 দিনে ঠোঁট ছেঁকা করে, ওনারা ফোন করলে যারা ঠোঁট কাটে ওনাদের ফোন করলে ওনারা আসে এবং ঠোঁট ছেঁকা যায়, পার পিস 8 আনা করে নেয়। পরে আর একটা ঠোঁট ওইটা কাটে, ওইটা ডাইরেক্টলি ঠোঁটটা কেটে ফেলায়, হয়তো হাফ ইঞ্চির মতো, হাফ ইঞ্চি না আর একটু কম হবে, ওটা কেটে যায়। ওটা কাটতে হলে 70 থেকে 72 দিনে বা 75 দিনে কেউ কাটে। ওটা কাটার পরে কিন্তু মুরগিটা হালকা হয়ে যায়, খায় না, অনেক ব্যথা করে, না পা ট্যাবলেট দেওয়ান লাগে, অনেক কিছু করান লাগে, ইমিউনিটি ওষুধ খাওয়ান লাগে। তারপরে 8 দিন পরে ওটা আস্তে আস্তে ব্যথাটা কমলে তারপরে খাদ্য খায়। আর ওটা ঠোঁটটা যদি না কাটি তাহলে ডিমটা নষ্ট করে, আর ওই পাশে যে মুরগিটা থাকে ওইটারও ঠোকরাঠুকরি করে, দুইটা ঝগড়া করে, ঝামেলা করে, এই জন্যই ঠোঁটটা কাটা। আপনার সাথে কথা বলে বেশ অনেক কিছুই জানতে পারছি। তো আপনার সাথে আরো কথা বলবো, আপনি এই যে মুরগিগুলো বাজারে যে কেনা বেচা করেন, আপনার লাভ লস এগুলো সম্পর্কে জানবো, তবে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। আচ্ছা। দর্শক, সময় হয়ে গেল আরো একটি বিরতি নেবার। আনোয়ার শীত নিবেদিত কৃষি ও কৃষি অনুষ্ঠান থেকে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, পাওয়ার বাই এনআরবিসি ব্যাংক। আমাদের সাথেই থাকবেন, ফিরছি কিছুক্ষণের মধ্যেই। আমাদের কৃষি ও কৃষ্টি, আমাদের কৃষি ও কৃষ্টি।
বিরতির পর সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আনোয়ার শীত নিবেদিত কৃষি ও কৃষ্টি অনুষ্ঠান থেকে, পাওয়ার বাই এনআরবিসি ব্যাংক। দর্শক, আপনাদের জন্য এখন থাকছে কৃষি বাজার সেগমেন্ট। আমাদের কৃষি ও কৃষ্টি। আপনার কাছ থেকে তো এতক্ষণ অনেক কিছুই জানলাম, তো অধিকাংশ সময় আপনি যে কথাটা বলেছেন যে আপনি অনেক লসের সম্মুখীন হয়েছেন, বর্তমান বাজারের প্রেক্ষিতে আপনার কাছে কি মনে হয় যে আপনি কেন লস খাচ্ছেন এই শিল্পে? এখন লস খাচ্ছি, এখন 2400 মুরগি উঠাইলে ম্যাক্সিমাম 1-150 মুরগি মারা যায়। তারপরে দেখা গেছে এই খাদ্যের দামটা প্রতি মাসে বাড়ায়, বা এই মাসে না বাড়লেও সামনের মাসে বাড়ায়, বাড়তে বাড়তে এখন প্রায় 3300-3400 এরকম হয়ে গেছে, 3200। এখন একটা ডিম তৈরি হইতে কষ্ট হইতেছে 9 টাকার কাছাকাছি। এখন আমার প্রায় 10 লক্ষ টাকা গেছে এই মুহূর্তে। আমার ছেলে সেদিনকে বলছে যে 10 লাখ টাকা খরচ করে একটা ডিম মাত্র পারছে না রে। এখন 10 লক্ষ টাকা আমার কবে ঘরে আসবো আল্লাহ জানে, এটা কতদিন লাগবো। এই ডিমের থেকে আমার এই ডিমটা এই টাকাটা উঠান লাগবে। এখন কবে করে নাগাদ আসবো এই টাকাটা আল্লাহ জানে। অর্থাৎ এই 8 বছর ধরে আপনি মুরগি লালন পালন করছেন, 8 বছর। এত বছরও কি আপনার এই টাকাটা উঠে নাই? না না, এই শুধু এই বেচে 10 লক্ষ টাকা খরচ হয়েছে আমার। আচ্ছা, এই বেচে যে মুরগিগুলো আছে এখন ফাঁসার ভেতরে এগুলাই। অর্থাৎ এগুলোর বয়স এখন আপনি বলছিলেন 141 দিন বয়স। 141 দিন বয়স। হ্যাঁ, এখন ফুল প্রোডাকশন থাকার কথা, কিন্তু ওইটা নাই। অর্থাৎ আপনি যেরকম আশা করেছেন বা যেরকম আপনি ইনভেস্ট করেছেন সেই অনুযায়ী আপনি এখন সেই লাভের মুখটা দেখতে পাচ্ছেন। অর্থাৎ আপনার না, না। মুরগি ডিমের সংখ্যাও অনেক কম। ডিম মুরগিও হাফ আছে, আর ডিমও পারতেছে না এখন। খাদ্য আগের মতো নাই। আচ্ছা, উনি ভিটামিন কম দিছে, মিনারেল প্রোটিন নাই। আগে ফেভার ছিল, এখন ফেভার নাই। কিন্তু খাদ্যের দামটা আরও অনেক বাড়াইছে, প্রায় দ্বিগুণ হয়ে গেছে। খাদ্যের দাম যেভাবে বাড়ছে সেই সাথে আপনি বলছেন যে খাদ্যের মানও এখন কমে গেছে এবং ভ্যাকসিনের দামও অনেক বেশি। সেই অনুপাতে আপনি যেভাবে আশা করছেন ওরকম লাভ যেহেতু পাচ্ছেন, আপনার কাছে কি কোনো মনে হয় যে সরকার যদি আমাদের দিকে একটু দৃষ্টিপাত করে তাহলে খামারিরা বাঁচবে? আপনার কি মনে হয়? আমার মনে হয় খাদ্যের দামটা যদি কম থাকতো আগের মতো, তাহলে ডিম যদি 6 টাকা বা 5.5 টাকা থাকতো তাহলেও একটা ভালো হইতো। এখন দ্বিগুণ টাকা খরচ যায় ইনভেস্ট। আগে যদি লাগতো 10 লাখ, এখন লাগে প্রায় 20 লাখ। অনেক টাকা খরচ যায়, এবং বাচ্চাও আগের মতো তেমন ট্রিটমেন্ট করে আর ফোটায় না মনে হয়। বাচ্চাও অনেক দুর্বল দেয়, মারা যায়। এখন সরকার যদি এদিকে একটু খেয়াল করতো যে খাদ্যের দামটা কমাইতো, দাম বা আরও প্রোটিন আছে, এখন বড় বড় কোম্পানি যারা নারিশ বা আরও অনেক কোম্পানি আছে, ওদের কাছে যদি পরামর্শ করে দামটা আমাদের কমে দিত, তাহলে ডিম 6টা হলেও আমাকে ওদের পোষাইতো, খরচ কম করতো, ইনভেস্টটা কম করতো, 10 লক্ষ টাকা হয়তো। আমি যতটুকু শুনেছি আপনার একটা নিবন্ধিত খামার, তো যেহেতু নিবন্ধিত খামার সেই ক্ষেত্রে উপজেলা বা প্রাণী সম্পদ অফিস থেকে আপনি কি কোনো ধরনের সাহায্য সহযোগিতা পাচ্ছেন এই ব্যাপারে? যেহেতু আপনি বলছিলেন ভ্যাকসিনের দাম বেশি, বাইরে থেকে কিনে আনতে হয়, সেক্ষেত্রে আপনার কস্টিংটা অনেক বেশি পড়ে যায়, সেক্ষেত্রে ওনারা কোনো ধরনের সাহায্য সহযোগিতা করছেন কিনা? ওইখানে আমি গেছি কয়েকবার, ওই ভ্যাকসিন আনছি, রানীক্ষেতের ভ্যাকসিন দিয়েছিলাম এবং গামবোর্ডের ভ্যাকসিন দিয়েছিলাম। তাছাড়া এমনি অন্য কোনো মেডিসিন এখান থেকে পাওয়া যায় না। আমি একবার চাইছিলাম, বললো যে আমাদের এখানে নাই, ওই ডুলিবিটা থেকে নিয়ে নেন। পরে ডুলিবিট থেকে কিনে আনছি। এই যে 8 বছর অভিজ্ঞতার আলোকে আপনি এখনও এই পোল্ট্রি শিল্পের সাথে জড়িত আছেন এবং চালিয়ে যাচ্ছেন, আপনার কি মনে হয় এই ব্যাচ থেকে এবার কীরকম আপনি লাভ করতে পারবেন? এই ব্যাচ থেকে আমার যত মুরগি মারা গেছে আর এখন ফিরা বাচ্চা আনছি, আমার ইনশাল্লাহ যতগুলা এই যে ইনভেস্ট করতেছি টাকা, এই টাকাটা আমার ঘরাইলে আলহামদুলিল্লাহ আমি আচ্ছা, লাভ আশা মনে হবে না, আমার মনে হয় না। এর আগে কেমন কেনা বেচা হতো আপনার? এর আগের বেচে ভালোই আলহামদুলিল্লাহ আমার লাভ হয়েছিল, কিন্তু এই বেচে কিছুটা আমার ক্ষতি হয়েছে মুরগির বাচ্চা। আচ্ছা, তারপরও আশাবাদী কিছু লাভ হতেও পারে, বাজারের উপর নির্ভরশীল। কারণ বাজার যদি ভালো থাকে ইনশাল্লাহ লাভ হবে, আর যদি বাজার না পাইতে তাহলে হবে না। এই যে চড়াই উতরাই পার করে 8 বছর ধরে আপনি এটাকে টিকিয়ে রেখেছেন এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি এই খামার নিয়ে? যেহেতু আপনি নিবন্ধিত করে ফেলেছেন এই খামারটা অলরেডি, আপনার কি আরও ভবিষ্যতে আরও বড় করার ইচ্ছা আছে কিনা? ইনশাল্লাহ দেখি যদি প্রশিক্ষণ নেওয়া যায়, যদি ভালো করা পারি, সে ইনশাল্লাহ আগানোর চেষ্টা আছে ইনশাল্লাহ। আর যদি সরকার একটু এদিকে নজর দেয়, যদি খাদ্যের দামটা একটু কমে যায়, তাহলে ইনশাল্লাহ আগাতে পারবো ইনশাল্লাহ। আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো এবং আশা করছি আমাদের দর্শকরা উপকৃত হয়েছে, এবং আপনার জন্য থাকবে শুভকামনা যাতে আপনি ভবিষ্যতে এই খামারটা আরও বড় করে সম্প্রসারণ করতে পারেন এবং ক্ষতি পার করে আপনি লাভবান হতে পারেন। এবং আপনাদের মতো এমন উদ্যোক্তাদেরকে উৎসাহিত করতে RTV এবং আনোয়ার সিমেন্ট শিটের পক্ষ থেকে থাকছে সম্মাননা পুরস্কার। আসল নায়ক বাংলাদেশে, ফুল ফসলে স্বপ্ন বোনা। RTV পক্ষ থেকে এই উপহার পাই আমার ভালো লাগছে এবং আমি খুশি,
এবং ধন্যবাদ আরটিভিকে এবং আনোয়ার সিমেন্ট শিটকে। পোলট্রি ব্যাপক ভিত্তিক কর্মসংস্থানমুখী একটি সমৃদ্ধ শিল্প। বিশেষত আত্মকর্মসংস্থান সৃষ্টির ক্ষেত্রে বাংলাদেশে এই শিল্প নতুন বিপ্লবের সূচনা করেছে। দর্শক, আপনারা যারা সকল কৃষক বা খামারি আছেন, আপনাদের সফলতার গল্প যদি RTV এর পর্দায় তুলে ধরতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে 01878184077। আমি ফারজান আফরিন পূর্বা আজকের মতো বিদায় নিচ্ছি আনোয়ার সিমেন্ট শিট নিবেদিত কৃষি ও কৃষি অনুষ্ঠান থেকে, পাওয়ার বাই NRBC ব্যাংক। দেখা হবে নতুন কোনো সফলতার গল্প নিয়ে, সফল কোনো কৃষক বা খামারির বাড়ির আঙিনায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।